আরে বাপ রে বাপ, কি চাচা? মাগুর না নাকি? এমনি ধরে এটা শিঙি মনে হয় চাচা। ওরে বাবারে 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 বাবারে। আসসালামু আলাইকুম, সবাইকে ভিলেজ লাইফ ফিশিং চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। তো আমরা আসতে আসতেই উনি একটা ভালো বড় জিওল মাছ ধরে ফেলেছে, শিং মাছ। তো আমরা আজকে এখানে ট্যাংরা মাছ ধরতে এসেছি। উনি আমাদের এলাকার বিখ্যাত মাছ শিকারী এবং ট্যাংরা মাছের টোপ হিসেবে উনি কাঁকড়া ব্যবহার করছে, সে সাথে মাছের একটা পচা আছে, দুটো দিয়েই মাছ শিকার করছে। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখা যাক আজকে এখান থেকে আমরা কী রকম ট্যাংরা মাছ পাই। বেশিক্ষণ থাকবো না, এর মধ্যেই যতগুলো ট্যাংরা মাছ পাওয়া যায়। তো আমরা একেবারেই বুক পানিতে নেমে আজকে ট্যাংরা মাছ ধরার চিত্র দেখব। আশা করা যায় ভালোই মাছ পাওয়া যাবে। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর একেবারেই প্রাকৃতিক পরিবেশে ট্যাংরা শিকারের চিত্র উপভোগ করুন। চাচা অনেকক্ষণ পর, কিন্তু পাতলা মাছ না চাচা। মাছ ধরবে কিন্তু পাতলা ধরতে। সে সময় মিস মানে বিশাল কিছু। এমনি ধরে এটা শিঙি মনে হয় চাচা। ওরে বাবারে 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 বাবারে, বললাম শিঙি। টারুং টুরু ওটা। এটা টারুং টুরু। সম্পূর্ণ ডিগিটা মিলে কি একটাই শিঙি ছিল? আয় আয়, আস্তে ধীরে আয়, আস্তে ধীরে আয়। হ্যাঁ, এরম করে ধর, এরম করে ধর। কি হলো ধর? এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হাঁস আসছে, ঝামেলাটা হয়। আরে ও এপাশে থাকে না। থাকে।
ডাং খাবার যোগ বুঝি স্নান বুঝি না হয় হয় ডাং খাবার স্নান ডাং খাওয়ার ভয়তে কিন্তু ধরছে ডাঙাইছেন হ্যাঁ এইবার ধরবে না একটা হলে তো ধরার কথা আসতে হয়েছে ওরে বাবা দেখি ট্যাংনা না ট্যাংনার বাচ্চা ট্যাংনার মায় ট্যাংনা ফড়াইছে রাতে হয় না ট্যাংনার মা ট্যাংনা ফড়াইছে আছে কমটা কি হয়েছে চলি গেল ধর কমটা কম কোনটার জন্য ওকে হে আরে পামও দুইটে দুইটা খালি হচ্ছে পাবার পাই এ কি হয়েছে খেলা খেলায় কিছু করে নেই এইটা মাছ কাঁকড়ার অভাবে মারিনি ওরে মা হেইয়ে কি মাছ ফের বসলে ইলেকশন লাগবে রশি শাড়ি দিয়ে টান দেয় হুম। ভালোই আমার অভিজ্ঞতা ওটাও ট্যাং না এটা বড় আছে এটা বাপরে বাপ কি চাচা মাগুর না নাকি না চালাপুয়া ওকে তেলাপিয়ে বেশিটা বেশি দিছে
যেটা টানছে আমি তো বললাম মাগুরি মনে হয়। এইটাই কাটবো। হুম হুম এটা তো না আছে। বড়শি আসে নাই হাত বোঝে না, মাছ বড়শি আসে নাই হাতে বোঝে না যে মাছ আছে। কি দেশ আছে, মাছ না ট্যাংনা? চাকরি ডাইরিকে কাকা ভাঙবে। কাঁকড়া ভাঙিয়ে কি করি। এরকম মাছ হলে তারপরেও হয়। হুম সামন দিয়ে গেলে চাপ্পাস করে ধরবে। খাওয়া লাগবে। হ্যাঁ কেন সাইডে দিই। ফোটার রশ্মি। কাটা আল্লাহ চলে গেছে। হুম কে ঢিল দিছিলাম। কাঁকড়া ভাঙতেও পাশে ঢিল হয়ে গেছে। গেল রে। যাক যাবার না সেই জন্যে আমার এটা কি সরপুটি? চালি হ্যাঁ ডাং খাওয়া হচ্ছে। এতবার উঠছে দাদা। মাছ তো
মাছে তো নাকি হ্যাঁ। ধরছে একবারে ডিগির মাছও দিছে ধরছে চাচা এই তো দেখতে সেই রে এবার এবার কি কাটবে আরো আমার কটে এলায় গেল যে আমরা মনে করি হুজরিয়ে নি বুঝি কাঁকড়া হ্যাঁ হ্যাঁ ওইটাই কাঁকড়া আমার খাওয়া শেষ করছে উঠছে এত দূর আগে এসে উঠছে ফোন দিতেছে দেখ কাজের সময় ফোন আসলে মাথা গরম হয় জানি না যাই জায়গাটা চেঞ্জ করা ভুল হয়ে গেল ধরতেছে ধরুক তোমার ধৈর্য নাই চাচা বুঝছেন মাছ টপটপে ধরবে টপটপে উঠবো চলে যাবো কিসের ধৈর্য ধৈর্য নামো ময়না নামো আরে থাকার তোমার ইয়ে নয় স্থান নাই নামো রোদটা প্রচুর উঠছে কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা খলাই কি তুলতে হবে এইটাই তো কথা আলগুড়ি দেওয়া হলো যদি না পানতে ট্রেন ট্রেন দেখাই খলাই তোলার জন্য সে তো মারলং মাছ এক সাইডটা কি ভাগত পাইলে তেই হলো এক সাইডে এক সাইডটা কি ভাগত পাইলে তেই হলো এক সাইড আছে চাচা খলাই দেখা তো যায় গইটা